ভাইরে ভাই কি বলবো, দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে ট্রাক্টরের দামও দিন দিন যে হারে বৃদ্ধি পাচ্ছে, ট্রাক্টর ক্রয়ের সীমা ছাড়িয়ে যাচ্ছে। এই তো কিছুদিন আগে প্রত্যেকটা ট্র্যাক্টর কোম্পানির ট্র্যাক্টরের মূল্য বৃদ্ধি করলো, আবারও প্রত্যেকটা প্রতিষ্ঠানের ট্র্যাক্টরের মূল্য বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে সোনালিকা, ট্যাফে, আইসার অলরেডি সবার ট্র্যাক্টরের মূল্য বৃদ্ধি পেয়েছে, কিন্তু এখনো মাহিন্দ্রা ট্র্যাক্টরের মূল্যটি বৃদ্ধি পায় নাই। তবে অচিরেই মাহিন্দ্রা ট্র্যাক্টরের মূল্যও বৃদ্ধি পেয়ে যাবে। তো আজকে আমি এই ভিডিওতে কথা বলবো সোনালিকা ট্র্যাক্টরের মূল্য বৃদ্ধি পেয়ে যে রেট হয়েছে সেটা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, তাহলে সোনালিকা ট্র্যাক্টর সম্পর্কে জানতে পারবেন, অর্থাৎ সোনালিকা ট্র্যাক্টরের বর্তমান মূল্য কত সে সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন। লেটস গো স্টার্ট। ওয়েলকাম ভিউয়ার্স, তাহলে আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো সোনালিকা ট্রাক্টর প্রাইস বলার আগে একটু ইনফরমেশন দিয়ে নেই। তাহলে সোনালিকা ট্রাক্টর কিন্তু ওনারা 6টা পদ্ধতিতে এদের প্রাইস নির্ধারণ করা হয়। শর্ট ডিপিতে একটা প্রাইস, ডাউন পেমেন্ট যদি 35% দেন তাহলে অন্য একটা প্রাইস ধরবে, আবার 30% যদি ডাউন পেমেন্ট দেন সেক্ষেত্রে অন্য আরেকটা প্রাইস ধরবে, আবার 40% যদি আপনি ডাউন পেমেন্ট করেন সেটা আরেকটা প্রাইস ধরবে, আবার 50% যদি ডাউন পেমেন্ট দেন সেটা আরেকটা আপনার প্রাইস ধরা হবে, আবার ক্যাশে যদি নেন সেটা আরেকটা প্রাইস ধরা হবে। এইভাবে তারা তাদের প্রাইসকে বিভিন্নভাবে ভাগ করছে। সো আমি প্রথম থেকে বলছি, এই সোনালিকা এই 16ই আগস্ট থেকে যে নতুন মূল্য বৃদ্ধি পাইছে সেই মূল্যটাই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সোনালিকা DI RXH সুপ্রিম, এটা আপনার শর্ট ডিপি 11,60,000, 25% ডাউন পেমেন্ট 11,50,000, 30% ডাউন পেমেন্ট 11,40,000, 40% ডাউন পেমেন্ট 11,20,000 এবং ক্যাশ প্রাইসে নেন 10,75,000 টাকা। সোনালিকা DI 45 RX সুপ্রিম 12,70,000। এভাবে আমি প্রত্যেকটা সিরিয়ালে বলে যাব। শর্ট ডিপি 20%, 30%, 40% এবং 50%, এভাবে আমি ডিসপ্লেতে উঠাই দিব। তো সোনালিকা DI 45 RX সুপ্রিম 12,70,000, 12,60,000, 12,50,000, 12,40,000, 12,30,000, 11,85,000। সোনালিকা DI 47 RX সুপ্রিম 13,10,000, 13,00,000, 12,90,000, 12,80,000, 12,70,000, 12,25,000। সোনালিকা DI 48 RX সুপ্রিম 13,20,000, 13,10,000, 13,00,000, 12,90,000, 12,80,000, 12,35,000। সোনালিকা DI 50 RX সুপ্রিম 13,70,000, 13,60,000, 13,50,000, 13,40,000, 13,30,000, 12,85,000। সোনালিকা DI 750-11 সুপ্রিম 13,30,000, 13,20,000, 13,10,000, 13,00,000, 12,90,000, 12,45,000। এবার সোনালিকা DI 50 RX PS সুপ্রিম 14,00,000, 13,90,000, 13,80,000, 13,70,000, 13,60,000 এবং 13,15,000। সোনালিকা 55 অলরাউন্ডার সুপার 15,30,000, 15,20,000, 15,10,000, 14,90,000, 14,45,000 টাকা। সোনালিকা DI 60 RX সুপ্রিম 15,90,000, 15,80,000, 15,70,000, 15,60,000, 15,50,000, 15,05,000 টাকা। সোনালিকা DI 60 RX SPED সুপ্রিম 15,90,000, 15,80,000, 15,70,000, 15,60,000, 15,50,000, 15,05,000 টাকা মাত্র।
সোনালিকা DI 75 RX টাইগার 16,40,000, 16,30,000, 16,20,000, 16,10,000, 15,55,000 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল সোনালিকা ট্রাক্টরের প্রাইস সম্পর্কে নতুন আপডেট। বলার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে তারপর প্রাইস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য কিভাবে সোনালিকা ট্রাক্টর ক্রয় করবেন, প্রত্যেকটা এরিয়াতে তাদের মার্কেটিং অফিসার আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আর তাদের নাম্বার না থাকলে আমার হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমি তাদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেন প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।